ওয়েলকাম টু বেঙ্গলি পাঠশালা। আজকে আমাদের আলোচনা রেলওয়ে যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আরআরবি এনটিপিসি, সেখান থেকে যে সমস্ত বিগত বছরের প্রশ্নগুলো, তার যে জেনারেল স্টাডিজ অংশটা বা জিকে অংশটা, সেটা নিয়ে আমরা আজকের আলোচনা করব। এবার এই যে সেশনটা, সেটা হচ্ছে 2016-তে আরআরবি এনটিপিসিতে এসেছিল, ঠিক আছে? তারই একটা শিফটের প্রশ্ন। এরকমভাবে আমাদের সিরিজ চলতে থাকবে। সামনে আসতে এনটিপিসির বিভিন্ন পরীক্ষা, রেলের পরীক্ষাগুলো, সেখানে গ্র্যাজুয়েট লেভেল এবং 12+ লেভেল তোমরা পরীক্ষা দেবে। সেইগুলো তোমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যদি ভালো করে পড়ে যাও, তাহলে কিন্তু তোমরা আগামী দিনে এই পরীক্ষাগুলো ভালোভাবে দিতে পারবে এবং বুঝতে পারবে যে কী ধরনের প্রশ্ন এখান থেকে আসে। তার ফলে তোমাদের প্রিপারেশনটা আরও অনেক স্ট্রং হবে। তো প্রথমে দেখো, আমাদের আজকে প্রথম যে কোশ্চেন সেটা নিয়ে আলোচনা করি। ড্যাশ হলো পৃথিবীর বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর। আমাদের বায়ুমণ্ডলে বিভিন্ন রকমের স্তর থাকে, যেমন ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার এবং থার্মোস্ফিয়ার। এই যে ট্রপোস্ফিয়ারের হচ্ছে এটা একদম নিচের স্তর, ঠিক আছে? ট্রপোস্ফিয়ারটা হচ্ছে একদম নিচের স্তর। এটাই আমাদের এই প্রশ্নের উত্তর। কয়েকটা জিনিস আমরা এখান থেকে জেনে নেব। দেখো, স্ট্র্যাটোস্ফিয়ার যেমন আছে, ট্রপোস্ফিয়ারের উপরে স্ট্র্যাটোস্ফিয়ার হচ্ছে 50 কিমি, ঠিক আছে? 50 কিমি পর্যন্ত। এবং এখানে ওজোন যে স্তরটা আছে, এই ওজোন স্তরের কাজ হচ্ছে অতিবেগুনি যে রশ্মিটা থাকে, সেই অতিবেগুনি রশ্মিটাকে কিন্তু শোষণ করা, ঠিক আছে? অতিবেগুনি রশ্মি শোষণ করাটা হচ্ছে এই ওজোন স্তরের কাজ, যার ফলে কিন্তু আমাদের অনেক প্রতিরোধ করে এই ওজোন স্তর। দেখো, পরের স্তর হচ্ছে মেসোস্ফিয়ার। এই মেসোস্ফিয়ার হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ারের উপরে 85 কিলোমিটার পর্যন্ত বিস্তার, ঠিক আছে? এবং এইখানে দেখবে যে আমরা উল্কা পড়া দেখি, সেই উল্কাগুলো কিন্তু এখানেই সব পুড়ে যায়, ঠিক আছে? এই স্তর ভেদ করে আর আসতে পারে না। এবং তারপরের স্তর হচ্ছে থার্মোস্ফিয়ার। তো থার্মোস্ফিয়ারটা হচ্ছে তোমার এই মেসোস্ফিয়ারের উপরের স্তর, এবং এটা 600 কিলোমিটার পর্যন্ত বিস্তার, ঠিক আছে? এইখানে আমাদের যে স্যাটেলাইটগুলো বা কৃত্রিম যে উপগ্রহগুলো, সেইগুলো কিন্তু এই স্তরে থাকে। এই কটা স্তর ছাড়াও একদম উপরে একটি স্তর আছে, সেটাকে বলা হয় এক্সোস্ফিয়ার, ঠিক আছে? এক্সোস্ফিয়ার। এই এক্সোস্ফিয়ার হচ্ছে তোমার থার্মোস্ফিয়ারের উপরে 10,000 কিলোমিটার পর্যন্ত এর বিস্তার, ঠিক আছে? এটা হচ্ছে সব থেকে উপরের স্তর। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। দেখো, কোশ্চেন নাম্বার 2 এখানে রয়েছে আমাদের মানবদেহে কত ধরনের, ঠিক আছে? এখানে কত ধরনের বেশি আছে। দেখো, অপশন আছে 4টে, 3টে, 2টো, 1টা। এখানে মানবদেহে যে পেশিগুলো আছে তার ধরন হচ্ছে 3 রকমের। একটা হচ্ছে তোমার স্কেলেটাল, ঠিক আছে? স্কেলেটাল মাসেল। আর একটা হচ্ছে স্মুথ। আর 3 নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে কার্ডিয়া, ঠিক আছে? আমাদের শরীরের বিভিন্ন অঙ্গগুলো ভাগ ভাগ অনুযায়ী স্কেলেটালে পড়ে, স্মুথ পেশি আছে সেখানে পড়ে, এবং কার্ডিয়াক পেশিতে পড়ে, ঠিক আছে? এই কটা পেশিতে ভাগ হয়। পরের প্রশ্ন দেখো, সরীসৃপের অধ্যয়নকে কি বলা হয়? দেখো, অপশন আছে এন্টোমোলজি, হারপেটোলজি, ম্যামালজি, ইস্থিওলজি। এই প্রশ্নগুলো তোমরা যে প্রশ্নগুলো দেখছো, সেইগুলো নিয়ে তোমাদের কিন্তু কমেন্ট করো বা নিজে আগে থেকে করার চেষ্টা করো কোনো একটা খাতায়। তারপরে দেখবে যে কোনটা তোমাদের সঙ্গে মিলছে কিনা। তাহলে কত নাম্বার হলো তোমরা কিন্তু একটা আনুমানিক আন্দাজ পাবে, যদি প্রিপারেশন কিছুটা হয়ে থাকে তোমাদের। আর না হলে ফ্রেশভাবে, যারা নতুন দেখছো তারা কিন্তু ফ্রেশভাবে দেখতে পারো। তো সরীসৃপের অধ্যয়নকে কি বলা হয়? এখানে অপশন আছে, দেখো, এন্টোমোলজি, হারপেটোলজি, ম্যামোলজি আর ইস্থিওলজি। তাহলে এন্টোমোলজি যেটা, সেটা হচ্ছে তোমার ইনসেক্ট নিয়ে আলোচনা, ইনসেক্টস। আর হারপেটোলজি হচ্ছে, এটাই হচ্ছে আমাদের সরীসৃপ নিয়ে স্টাডি, সেটাই হচ্ছে সঠিক উত্তর। ম্যামোলজিটা হচ্ছে ম্যামালস বা তোমার স্তন্যপ্রায়ী, এর মধ্যে কিন্তু মানুষ আসে। এবং ইস্থিওলজি, এটা হচ্ছে তোমার ফিশ নিয়ে স্টাডি, ঠিক আছে? এই কটা জিনিস তোমরা নোট করে রেখো। এগুলো যেহেতু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, তোমাদের অনেক কাজে লাগবে। পরের প্রশ্ন দেখো, 4 নম্বর প্রশ্ন, ডায়ালিসিস মেশিন। এই ডায়ালিসিস মেশিন কে আবিষ্কার করেন? অপশন আছে, দেখো, উইলিয়াম জে কলফ, সোলেমন ডারসন, এডউইন ল্যান্ড আর জে ক্লার্ক। সঠিক উত্তর হচ্ছে উইলিয়াম জে কলফ, ঠিক আছে? এবার
পরের প্রশ্নে আমরা যাই। দেখো, হাইকোর্টের বিচারপতির অবসর নেওয়ার বয়স কত? এখানে অপশন আছে, দেখো 60, 62, 65 আর 58। এখানে সঠিক উত্তর যেটা হয় সেটা হচ্ছে হাইকোর্টের ক্ষেত্রে 62, আর সুপ্রিম কোর্টের ক্ষেত্রে অবসর নেওয়ার বয়স হচ্ছে 65। এবার হাইকোর্ট সম্পর্কে কয়েকটা তথ্য আমরা জেনে নেব একটু। হাইকোর্টে যে 50তম অ্যামেন্ডমেন্ট হয়েছিল, এই 50তম অ্যামেন্ডমেন্টেই কিন্তু তোমার এই বয়সের সময়সীমা 62 করা হয়, এবং এটা 1963 সালে যে ল বানানো হয়েছিল সেখানে একটা ক্লজ 4 এর মধ্যে এই ব্যাপারটা উল্লেখ আছে। দেখো, আর একটা পয়েন্ট যদি আমরা দেখি, হাইকোর্ট, এই যে হাইকোর্টে যে অ্যাপয়েন্টমেন্ট জাজদের, সেটা কিন্তু আমাদের আর্টিকেল 217-তে বলা আছে। আর্টিকেল 217-তে অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কে কিন্তু বলা আছে। পরের যে পয়েন্ট সেটা দেখো, আর্টিকেল 277 একটা আছে, ঠিক আছে। এই আর্টিকেল 277 হলো সব আদালত এবং ট্রাইব্যুনালের উপর তত্ত্বাবধানের ক্ষমতা কিন্তু হাইকোর্টের থাকবে, এটা তোমরা লিখে নিও। তারপরে পরের পয়েন্ট যদি আমরা দেখি, হাইকোর্টের যে প্রধান বিচারপতি, হাইকোর্টের প্রধান বিচারপতি অর্থাৎ চিফ জাস্টিস, ঠিক আছে, এর যে নিয়োগ সেটা কিভাবে হবে? ভারতের সুপ্রিম কোর্টের যে প্রধান বিচারপতি থাকবে এবং রাজ্যের যে রাজ্যপাল থাকবে তার সঙ্গে পরামর্শ করে রাষ্ট্রপতি কিন্তু এই প্রধান বিচারপতি হাইকোর্টের নিয়োগ করবে। পরের প্রশ্নে যাই। 6 নম্বর প্রশ্ন দেখো, কোন শহরে জালিয়ানওয়ালাবাগ গণহত্যা সেটা সঞ্চালিত হয়েছিল? এবার এই গণহত্যাটা যেটা হয়েছিল, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড, সেটা কবে হয়েছিল? সেটা হয়েছিল 13ই এপ্রিল, 13ই এপ্রিল, ঠিক আছে, 1919-এ হয়েছিল। এবং কিসের জন্য হয়েছিল? যে রাওলাট অ্যাক্ট বা রাওলাট যে আইন আছে, রাওলাট আইনের প্রতিবাদে, ঠিক আছে, প্রতিবাদে সব এক জায়গায় কিন্তু এই রাওলাট আইনের প্রতিবাদে সমাবেশ অনুষ্ঠিত হয়েছিল জালিয়ানওয়ালাবাগে। এবং এই যে হত্যাকাণ্ডটা হয়েছিল সেটার যে আদেশ যিনি দিয়েছিলেন বা যিনি গুলি চালিয়েছিলেন তিনি হলেন জেনারেল জেনারেল ডায়ার, ঠিক আছে, তিনি গুলি চালিয়েছিলেন। এবং এখানে জানা যায় যে 400 জন লোক মারা যায়, ঠিক আছে, এটা ধরা হয়। এর থেকে বেশিও হতে পারে, কিন্তু এটা আমাদের হচ্ছে মানে অফিসিয়ালি, ঠিক আছে। এবার দেখো, আরও যেটা আছে, এই সময়ে যিনি ভাইসরয় ছিলেন, ঠিক আছে, 1919 মানে ভাইসরয় হচ্ছে আমার চেমসফোর্ড, ঠিক আছে, চেমসফোর্ড এই সময়ে ভাইসরয়। এবার জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কোথায় হয়েছিল? অমৃতসর হচ্ছে পাঞ্জাব রাজ্য, ঠিক আছে। পরের প্রশ্নে যাওয়া যাক। দেখো, 7 নম্বর প্রশ্ন দেখো, কথিত রূপে ভারতীয় নিউক্লিয়ার যে কর্মসূচির জনক কাকে বলা হয়? অপশন আছে এপিজে আব্দুল কালাম, পি.কে. আয়াঙ্গার, হোমি জাহাঙ্গীর ভাবা এবং রাজা রামান্না। এটার সঠিক উত্তর হলো হোমি জাহাঙ্গীর ভাবা। দেখো, 8 নম্বর প্রশ্ন দেখো, 2013 সালে দেশের উচ্চ ন্যায়ালয়ের মোট সংখ্যা বৃদ্ধি হয়ে কত হয়েছিল? দেখো, এই উচ্চ ন্যায়ালয়ের মোট সংখ্যা মানে হাইকোর্টের সংখ্যা বৃদ্ধি হয়ে কত হয়েছিল? 2013 সালে হয়েছিল কত? সঠিক উত্তর কি হবে? 21, 23, 24 না 25? সঠিক উত্তর হচ্ছে এই সময় হয়েছিল 24, ঠিক আছে। কিন্তু বর্তমানে হাইকোর্টের সংখ্যা আছে কিন্তু এখন 25টা, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, কোন সালে প্রোপেন রান্না করার জন্য ব্যবহার করা হয়েছিল? দেখো, 1910, 1912, 1915 না 1920? এটার সঠিক উত্তর হলো 1912। নেক্সট প্রশ্ন দেখো, 10 নম্বর প্রশ্ন, ইসরোর চেয়ারম্যান হিসেবে দীর্ঘতম সময়কাল কার ছিল? ইসরোর চেয়ারম্যান হিসেবে দীর্ঘতম সময়কাল কার ছিল? বিক্রম সারাভাই, আব্দুল কালাম, সতীশ ধাওয়ান না কে রাধাকৃষ্ণন? এটার সঠিক উত্তর হচ্ছে সতীশ ধাওয়ান। তবে এই যে বিক্রম সারাভাই, ইনি হলেন প্রথম চেয়ারম্যান, ঠিক আছে, প্রথম চেয়ারম্যান, ইসরোর প্রথম চেয়ারম্যান, ঠিক আছে। এবার বর্তমান চেয়ারম্যান কে আছে? বর্তমান বর্তমানে চেয়ারম্যান কে আছে? সোমনাথ, ঠিক আছে। এগুলো তোমরা নোট করে রেখো,
বা রিভিশনের ক্ষেত্রে তোমাদের কিন্তু খুব কাজে লাগবে। আর ইসরোর যে হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? ব্যাঙ্গালোর। ঠিক আছে, চলো পরের প্রশ্ন। 11 নম্বর প্রশ্ন, বিশ্ব ব্রহ্মাণ্ড যে সম্প্রসারিত হয়েছে, এই সম্প্রসারিত হয়েছে এই বিষয়টি প্রথমবার কার দ্বারা আবিষ্কৃত হয়েছিল? এডউইন হাবল, স্টিফেন হকিংস, ফ্রাঙ্ক ড্রেক না গ্যালিলিও? এটা সঠিক উত্তর হচ্ছে এডউইন হাবল। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। ঠিক আছে, বিশ্ব ব্রহ্মাণ্ডে ডার্ক ম্যাটারের উপস্থিতি সর্বপ্রথম কে দাবি করেন? ডার্ক ম্যাটারের উপস্থিতি সর্বপ্রথম কে দাবি করেন? জ্যান ওট, ইয়োহানেস কেপলার, ফ্র্যাঙ্ক ড্রেক না স্টিফেন হকিংস? এটা সঠিক উত্তর হচ্ছে জ্যান ওট। দেখো এই যে প্রশ্নগুলো, ওইগুলো হয় কি সাম্প্রতিক কোনো নিউজে আসে এবং সেইগুলো, যদি এগুলো জিএস এর প্রশ্ন, কিন্তু সাম্প্রতিক নিউজে আসার দরুন কিন্তু এই প্রশ্নগুলো হয়। তো এইরকমই যে সমস্ত সাম্প্রতিক ঘটনা এবং সায়েন্সের মধ্যে, সায়েন্স এবং টেকনোলজিতে নতুন কোনো আবিষ্কার, হ্যাঁ, সেই তথ্যগুলো কিন্তু তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবে পেতে পারো। দেখো সেফটি পিন কবে আবিষ্কৃত হয়েছিল? 1849, 50, 51 না 52? এটা সঠিক উত্তর হলো 1849। পরের প্রশ্ন দেখো, সাংবিধানিক মামলায় সুপ্রিম কোর্টের উত্তর বিচারকারী অধিকার ক্ষেত্র, ঠিক আছে, সংবিধানের কোন ধারাটি সম্পর্কিত? উত্তর বিচারকারী যে অধিকারটা সুপ্রিম কোর্টের, সেটা কত নম্বর ধারা? সেটা আছে দেখো ধারা 129, 131, 134-এর সঙ্গে পরের ধারা হচ্ছে পরের ধারা 132 এবং ধারা হচ্ছে 130। এটা সঠিক উত্তর হচ্ছে অপশন সি। পরের প্রশ্ন দেখো, ভিটামিন সি এর অভাবে ফলে আমাদের কোন রোগের সৃষ্টি হয়? ঠিক আছে, এবার এই যে ভিটামিন সি এর অভাবে, দেখো ভিটামিন সি এর, তার আগে আমরা জেনে নিই ভিটামিন সি এর রাসায়নিক নাম হলো, ভিটামিন সি এর রাসায়নিক নাম কি বলতো? অ্যাসকর্বিক অ্যাসিড। ঠিক আছে, অ্যাসকর্বিক অ্যাসকর্বিক অ্যাসিড। ওকে, এবার আমরা পরপর অপশন গুলো দেখে নিই। বেরিবেরি, গয়টা, রিকেট এবং স্কারভি। বেরিবেরিটা কিসের জন্য হয়? বেরিবেরিটা হয় ভিটামিন বি 1 এর অভাবে। বি 1 এর রাসায়নিক নাম হচ্ছে থায়ামিন। ঠিক আছে, এবার গয়টার হয় কিসের অভাবে? গয়টার হয় আয়োডিনের অভাবে। ঠিক আছে, আয়োডিনের অভাবে গয়টার হয়। রিকেট রোগ কিসের জন্য হয়? রিকেট হচ্ছে ভিটামিন ডি এর অভাবে, এবং ভিটামিন ডি এর রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিফেরল। ঠিক আছে, ক্যালসিফেরল। আর স্কারভি রোগ যেটা, এটাই হচ্ছে ভিটামিন সি এর অভাবে হয়। এটা হলো সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো, হাফ ম্যারাথনে আনুমানিক কতটা দূরত্ব অতিক্রম করতে হয়? এই হাফ ম্যারাথন, তার আগে আমাদের জানা দরকার যে ফুল ম্যারাথন, যে ফুল বা সম্পূর্ণ যেটা ম্যারাথন যেটা বলে, সেটা হচ্ছে তোমার 42.195 কিলোমিটার। ঠিক আছে, এটা হচ্ছে একদম কারেক্ট মাপ, যেটা ম্যারাথনের ক্ষেত্রে কিমি হিসেবে 42.195 এই কিমিটা হচ্ছে ম্যারাথন। তারপর হাফ ম্যারাথন এই হিসেবে হচ্ছে 21 কিলোমিটার। তাহলে এটা হচ্ছে সঠিক উত্তর। এবার এই ম্যারাথন সম্পর্কে একটি ছোট্ট ঘটনা আমরা জেনে নিই, যেটা তোমরা শুনে রাখো। ঠিক আছে, এটা পরীক্ষার ক্ষেত্রে কাজে লাগে না, কিন্তু আমাদের জানার জন্য কাজে লাগবে যে এই এই দৌড়ের নামকরণ যেটা হয়েছে। ঠিক আছে, একজন একজন গ্রিক সৈনিক ছিল, গ্রিক সৈনিক, তার নাম ছিল থেইডিপিডিস। ঠিক আছে, থেইডিপিডিস। ঠিক আছে, এই যে থেইডিপিডিস, ইনি কি করেছিলেন? ম্যারাথন শহর থেকে, এই ম্যারাথন শহর থেকে তিনি গিয়েছিলেন এথেন্সে। ঠিক আছে, এথেন্সে গিয়েছিলেন 490 খ্রিস্টপূর্বাব্দে, এবং তিনি এই এই সময়ে খ্রিস্টপূর্বাব্দে, ঠিক আছে, এই সময়ে তিনি পারস্যদের বিরুদ্ধে যে মানে বিজয়ের সংবাদটা, সেই সংবাদটা দিতে দৌড়ে কিন্তু গিয়েছিলেন এতটা পথ, 42.195 কিলোমিটার। তো সেইখান থেকেই এই ম্যারাথনের উদ্ভব। ঠিক আছে, পরের প্রশ্ন, ভারতের জাতীয় পতাকা কোন দিন গৃহীত হয়েছিল? তবে দেখো আমাদের স্বাধীনতা দিবস যেটা 15ই আগস্ট 1947 সালে পালন করা হয়, তাই তো? এই দিনটা আমাদের স্বাধীনতা দিবস। আর 8ই আগস্ট 1942, এটা ওই ভারত ছাড় আন্দোলনের সময়
আর দেখো 26শে জানুয়ারি 1950, আর একটা আছে 30শে জানুয়ারি 1948, যেটা 26শে জানুয়ারি 1950 এই সময় আমাদের সংবিধান কার্যকরী হয়। সেই জন্য 26শে জানুয়ারি আমরা প্রজাতন্ত্র দিবস পালন করি। তো এই সময়ে যেটা হয় সেটা হচ্ছে আহ, আমাদের এই জাতীয় পতাকা এই দিনকে গৃহীত হয়েছিল। আর মূল মন্ত্র, এই জাতীয় প্রতীক, যেটা এই, জাতীয় প্রতীক এটা, ঠিক আছে, পতাকা নয়, জাতীয় প্রতীক, এমব্লেম, ন্যাশনাল এমব্লেম। মূল মন্ত্র হচ্ছে সত্যমেব জয়তে। মূল মন্ত্র সত্যমেব সত্যমেব জয়তে, এটা হচ্ছে আমাদের মূল মন্ত্র, ঠিক আছে। পরের প্রশ্ন, 18 নম্বর প্রশ্ন দেখো, বিজোড়টি খুঁজে বের করুন। একটা আছে পাললিক, আগ্নেয়, মেটামরফিক আর সাইলিক, ঠিক আছে। এবার দেখো, পাললিক শিলা, আগ্নেয় শিলা বা এগুলো সব রক, মেটামরফিক রক বা শিলা। কিন্তু স্যালিসাইলিক এটা হচ্ছে একটা অ্যাসিড, ঠিক আছে। তো সেই হিসাবে এটা হচ্ছে বিজোড়। চলো পরের প্রশ্ন, মন্ট্রিল প্রোটোকল, ঠিক আছে। মন্ট্রিয়াল প্রোটোকল তোমরা শুনেছো। এই যে পদার্থগুলির ব্যবহার সীমিত করার দিকে লক্ষ্য রাখে, যা নিঃশেষিত করে কোন জিনিসটা? তাহলে দেখো, বায়ুমণ্ডলের অক্সিজেন, তারপরে দেখো পোলার আইস ক্যান, ওজোন লেয়ার, এবং আছে স্বদেশজাত উদ্ভিদ এবং প্রাণীগুলো। এটা সঠিক উত্তর হচ্ছে তোমার ওজোন লেয়ার, ঠিক আছে। এবার এই যে মন্ট্রিল প্রোটোকল, এটা প্রথম সাইন হয়েছিল, ঠিক আছে, সাইন হয়েছিল 1987 সালে 16ই সেপ্টেম্বর, ঠিক আছে। কিন্তু এটা যে কার্যকরী মানে এফেক্টিভ অর্থাৎ কার্যকরী হয় 1st জানুয়ারি 1989, ঠিক আছে, প্রায় 1.5 বছর পর। পরের প্রশ্ন দেখো, স্বরাজ্য পার্টি কোন বছরে গঠিত হয়েছিল? এই স্বরাজ্য পার্টি আমাদের যেটা গঠিত হয়েছিল, দেখো অপশন আছে 1923, 1924, 1922 না 1921। এটার যে সঠিক উত্তর সেটা হলো 1923। এই 1923 সালে এক হচ্ছে CR দাস প্লাস হচ্ছে মতিলাল নেহেরু, ঠিক আছে। এরা দুইজন মিলে কিন্তু স্বরাজ্য পার্টি বা স্বরাজ্য দলের প্রতিষ্ঠা করেন। পরের প্রশ্নে যাই, দেখো, ভারতের মঙ্গলযান কোন ভেহিকেল ব্যবহার করে লঞ্চ করা হয়েছিল? তাহলে মঙ্গলযানের সময় আমাদের যেটা ব্যবহার করা হয়েছিল পিএসএলভি। আচ্ছা, এই অপশন দুটো হয়ে গেছে, ঠিক আছে। একটা হবে RSLV, একটা PSLV, ASLV আর হচ্ছে SLV। এবার আমাদের মঙ্গলযান যখন মঙ্গলে যখন মঙ্গলযান পাঠানো হয়, তখন যে ভেহিকেলটা ব্যবহার করা হয়েছিল সেটা হচ্ছে PSLV এবং C-25, যেটা মানে রকেট, যেটা আলাদা হয়ে যায়, ঠিক আছে। এটা C-25 আলাদা হয়ে যায়, কিন্তু মেন হচ্ছে ভেহিকেল হচ্ছে PSLV। পরের প্রশ্ন দেখো, উইকিপিডিয়ার প্রতিষ্ঠাতাদের মধ্যে একজন হলেন জিমি ওয়েলস, ঠিক আছে। জিমি ওয়েলস হলেন একজন, আর অন্যজনকে, তো অপশন আছে ল্যারি স্যাঙ্গার, মার্ক জুকারবার্গ, ল্যারি পেজ না মার্ক সারম্যান। এটা সঠিক উত্তর হলো ল্যারি স্যাঙ্গার। পরের প্রশ্ন দেখো, FSSAI এর নতুন প্রধান নির্বাহী কর্মকর্তা বা চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে কাকে নিয়োগ করা হয়েছে? অপশন আছে দেখো, সঞ্জয় সিং, পবন কুমার আগরওয়াল, যুদ্ধবীর সিং মল্লিক, রাজেশ আগরওয়াল। এটা দেখো, এটা তখনকার সময় কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। হ্যাঁ, তাহলে এটা তখনকার হিসাব অনুযায়ী পবন কুমার আগরওয়াল হয়, কিন্তু বর্তমানে তিনি হলেন, এটা লিখে রাখো, পবন কুমার আগরওয়ালের জায়গায় এটা কেটে লিখে রাখো গঞ্জি কমলা, ঠিক আছে? গঞ্জি কমলা বর্ধনা বর্ধনা রাও, ঠিক আছে। এটা হচ্ছে বর্তমান হচ্ছে চিফ এক্সিকিউটিভ অফিসার FSSAI। এবার এই FSSAI এর ফুল ফর্ম কি বলতো? ফুড সেফটি অ্যান্ড স্ট্যান্ডার্ডস স্ট্যান্ডার্ডস অথরিটি অথরিটি অফ ইন্ডিয়া, ঠিক আছে। এইটা হচ্ছে ফুল ফর্ম, ফুড সেফটি অ্যান্ড স্ট্যান্ডার্ডস অথরিটি অফ ইন্ডিয়া।
এই এফএসএসআই এটা এস্টাবলিশড কবে হয়? এস্টাবলিশড হয় 5th আগস্ট 2011। ঠিক আছে, পরের প্রশ্ন যাই। দেখো 24 নম্বর প্রশ্ন দেখো, বিউরোক্রেসি শব্দটি ফরাসি দার্শনিক দ্বারা সৃষ্ট, কিন্তু কার কার দ্বারা সৃষ্ট বিউরোক্রেসিটা? দেখো অপশন আছে ভলতেয়ার, জাপল সাত্রে সাত্রে, সিমন ডে বিউভয়ের, আর ভিনসেন্ট ডি গুরন। এটা সঠিক উত্তর হচ্ছে ভিনসেন্ট ডি গুরন। দেখো পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন নেক্সট, ড্যাশ এর রাজনৈতিক দলের সিস্টেমকে রাইস দ্বারা খালি বোতল হিসেবে বর্ণনা করা হয়েছে। ঠিক আছে, এটা এটা দেখো সঠিক উত্তর এটা আমেরিকা। এটাও মানে সি এর মধ্যে পড়ছে তখনকার দিনের মানে কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবে। পরের প্রশ্ন দেখো 26 নম্বর প্রশ্ন, একই পারমাণবিক সংখ্যা কিন্তু ভিন্ন ভিন্ন পরমাণু, এটা ভর। ঠিক আছে, ভর বিশিষ্ট পরমাণুকে কি বলা হয়? এটা প্রিন্টিং মিস্টেক হয়ে যায়। দেখো প্রোটন, রেডিও অ্যাক্টিভ দিকে, আইসোটোপ আর নিউট্রন। ঠিক আছে, পারমাণবিক সংখ্যা একই হয় এবং পরমাণুর যে ভর সেটা যদি আলাদা হয় তখন সেটাকে বলা হয় আইসোটোপ। যেমন উদাহরণ হিসেবে যদি দিই তাহলে দেখো এইচ এইচ এইচ, ঠিক আছে, এখানে দেখো 1 1 2 1 আর 3 1 যদি দিই তাহলে আমাদের পারমাণবিক সংখ্যাগুলো আলাদা। পারমাণবিক সংখ্যাটা 1, দেখো নিচে, কিন্তু পারমাণবিক ভর যেটা সেটা কিন্তু আলাদা আলাদা, ভিন্ন। এটা হচ্ছে আমাদের আইসোটোপ। এই সম্পর্কে জেনে নিই আইসোবার। আইসোবারের ক্ষেত্রে সংখ্যাটা, পারমাণবিক সংখ্যাটা হচ্ছে ভিন্ন, ঠিক আছে, কিন্তু যে ভর সেটা একই। যদি উদাহরণ হিসেবে দিই তাহলে আর্গন এর দেখো 40 18, পটাশিয়ামের হচ্ছে 40 19, আর হচ্ছে সি এর 40 20। এর দেখো ভরগুলো সব 40 40 40, কিন্তু যে সংখ্যাটা সেটা হচ্ছে 18 19 20, এগুলো আলাদা আলাদা। আর একটা হয় সেটা হচ্ছে আইসোটোন। আইসো আইসোটোনের ক্ষেত্রে যেটা আমরা জানি যে আইসোটোনের নিউট্রন এক, কিন্তু প্রোটন হচ্ছে ভিন্ন। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, একটি প্রবণতা যেখানে পরিকল্পনা নিচের দিক থেকে হয় সেটাকে কি বলা হয়? গ্রাসরুট বা গণতন্ত্র, একনায়কতান্ত্রিক বা গণতন্ত্র, আর ডাইরেক্ট গণতন্ত্র না নির্বাচনী গণতন্ত্র। ঠিক আছে, এখানে পরিকল্পনা যেটা নিচের দিকে হয় সেটা হচ্ছে গ্রাসরুট গণতন্ত্র। পিভিসি কথাটির পুরো নাম কি? পিভিসির পুরো নাম কি? যা সাধারণভাবে পাইপ, রেইনকোট, মেঘ ইত্যাদিতে ব্যবহৃত হয়। ঠিক আছে, দেখো ফসফরিক ভিনাইল ক্লোরাইড না পলিভিনাইল ক্লোরাইড, পলিভিনাইল কার্বন না ফসফরিক কার্বন। এটা সঠিক উত্তর হচ্ছে পলিভিনাইল ক্লোরাইড। ঠিক আছে, পিভিসি। এটা অনেক পরীক্ষা আসে। দেখো পরে শব্দের যে 20 হার্টজের কম ফ্রিকোয়েন্সি হলো সুপারসনিক অডিও সাউন্ড না ইনফ্রাসনিক না আল্ট্রাসনিক। এটার যে 20 হার্টজের যদি কম হয় তাহলে সেটাকে বলা হয় ইনফ্রাসনিক। আল্ট্রাসনিক হচ্ছে তোমার গ্রেটার দেন গ্রেটার দেন 20,000 হার্টজ। ঠিক আছে, আর অডিও সাউন্ডটা কিন্তু হতে হবে আমাদের 20 থেকে 20,000-এর মধ্যে। আর সুপারসনিক যেটা, এটা হচ্ছে যে আমাদের যেটা সাউন্ডের স্পিড, ঠিক আছে, এর থেকে সাউন্ডের স্পিডের থেকে হচ্ছে অবজেক্টের স্পিড যদি বেশি হয়, এটা সাউন্ডের স্পিড, আর এটা হচ্ছে অবজেক্টের স্পিড বেশি হতে হবে সাউন্ডের স্পিড থেকে, তখন সেটাকে বলা হবে সুপারসনিক। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, কাঁচের প্রতিসরাঙ্ক নিম্নলিখিত কোন রঙের ক্ষেত্রে সর্বোচ্চ? অপশন আছে বেগুনি, নীল, হলুদ না লাল। এটা সঠিক উত্তর হচ্ছে বেগুনি। নেক্সট প্রশ্ন দেখো,
একটি ফন্টের শৈলী নয়, ঠিক আছে? কোনটা ফন্টের শৈলী নয়, ফন্ট স্টাইল কোনটা নয়? বোল্ড, ইটালিক, রেগুলার না সুপারস্ক্রিপ্ট? ঠিক আছে, বোল্ড, ইটালিক, রেগুলার এটা আমরা দেখতে পাই, কিন্তু সুপারস্ক্রিপ্টটা হচ্ছে এটা ফন্টের শৈলী নয়। পরের প্রশ্ন দেখো, এই প্রশ্নটা কম্পিউটার থেকে প্রশ্ন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ, আগের প্রশ্নটা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কোন দেশ মালয়েশিয়া দখল করেছিল? দেখো, চীন, জাপান, থাইল্যান্ড না ভিয়েতনাম? এটা সঠিক উত্তর হলো জাপান। নেক্সট প্রশ্ন দেখো, অ্যাক্রোপলিস হিলস কে এথেন্সের বলা হয়, কি বলা হয়? সেক্রেড রক, হিলস অফ হোপ, প্যালেস অফ হোপ, দ্য গ্রেট ওয়াল? এটা সঠিক উত্তর হচ্ছে সেক্রেড, স্যাক্রেড রক। ঠিক আছে। কার্বন ডাই অক্সাইড, মিথেন, নাইট্রাস অক্সাইড একই সঙ্গে কি হিসেবে উল্লেখ করা হয়? সিএফসি, ক্লোরোফ্লোরোকার্বন গ্যাস, গ্রিন হাউস গ্যাস, তাপীয় গ্যাস না জড় গ্যাস? কার্বন ডাই অক্সাইড আছে, মিথেন আছে, নাইট্রাস অক্সাইড আছে, তাহলে এটা অবশ্যই কিন্তু গ্রিন হাউস গ্যাস। ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, পাওয়ার পয়েন্ট, কম্পিউটার থেকে প্রশ্ন, পাওয়ার পয়েন্ট কি তৈরি করার জন্য ব্যবহার করা হয়? প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, ডকুমেন্ট, প্রেজেন্টেশন না স্প্রেডশিট? ঠিক আছে, এটা দেখো, পাওয়ার পয়েন্টের যে কাজ সেটা হচ্ছে আমাদের প্রেজেন্টেশন করা, তাই না? তাহলে এটা কম্পিউটার থেকে প্রশ্ন। তাহলে আমরা দেখতে পেলাম যে এই যে জিএস আমরা করলাম, এটা 2016 সালে একটা যে কোনো একটা শিফটের কোশ্চেন, এবং সেখানে আমরা 35টা প্রশ্ন করলাম। কিছু কারেন্ট অ্যাফেয়ার্স ছিল দু একটা, যেগুলো দিইনি। তো কারেন্ট অ্যাফেয়ার্স এবং জিএস জেনারেল স্টাডিজ তোমরা দেখতে পেলে কী ধরনের প্রশ্ন 2016-তে এসেছিল। আশা করি তোমাদের প্রিপারেশনের ক্ষেত্রে খুব কাজে লাগবে, এবং কী ধরনের প্রশ্ন আসছে তোমরা বুঝতে পারছো, সেইভাবে তোমাদের প্রিপারেশনটা চালিয়ে যাও। আমাদের এই সিরিজ চলতে থাকবে। যদি তোমরা এরকম সিরিজ আরও পেতে চাও বা কীভাবে মানে পেলে তোমাদের সুবিধা হবে, তাহলে জানিও, তাহলে আমি অবশ্যই তোমাদের জন্য তৈরি করে তোমাদেরকে দেবো। আমি এই যে আমাদের চ্যানেল, এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রিপারেশনে কিন্তু ভীষণভাবে সাহায্য করবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটু কষ্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, আর একটু কমেন্ট করে দিও কেমন লাগলো তোমাদের এই ভিডিওটি। থ্যাংকস ফর ওয়াচিং, হ্যাভ এ নাইস ডে।